গুড মর্নিং বন্ধুরা, তোমরা দূরে কাছে যে যেখান থেকেই দেখছো সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার একটা নতুন দিন শুরু করছি। আজকে আমার রেসিপিতে আছে চিকেন কারি। আমি প্রথমে চিকেনটাকে ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। এখন আমি একটা অন্য বলে নিয়ে তার মধ্যে আমি সব রকম মশলা দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। প্রথমে দেবো লবণ, একটু গরম মশলার পাউডার। খেতে কিন্তু খুব ভালো এই তরকারিটা, তোমরা সবাই ট্রাই করে দেখো। লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা, ধনে পাউডার, জিরা পাউডার, টক দই দিচ্ছি, আর দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। দিয়ে এবার কিছুক্ষণ ভালো করে মাখিয়ে আমি কিছু আধা ঘন্টার মতো রেখে দেবো। আমার মাংসটা পুরো মশলা মাখানো হয়ে গেছে। এইখানে আমি আদা রসুন আর হলুদ দিইনি, ওটা আমি তরকারি করার সময় দেব। পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, আলু কেটে নিয়েছি, আর এখানে তেজপাতা আর গোটা গরম মশলা। রান্নাটা এবার আমি বসিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। রান্নার জন্য সর্ষের তেলটাই ব্যবহার করি আমি। আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব। তোমরা সবাই একবার ট্রাই করে দেখো এবং স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, পেঁয়াজ একটু লালচে লালচে করে দেব, একটু গোটা জিরে দিলাম, আদা রসুন বাটা, টমেটো কুচি। চিকেন কারি তো সব রকম করেই করা যায়, কিন্তু আমি ঘরোয়া পদ্ধতিতে আমার রেসিপিটা শেয়ার করছি। তোমাদের কেমন লাগবে জানি না, তবে আশা করি ভালো লাগবে। তরকারিটা খেতে খুব ভালো লাগে, তো তোমরা একবার ট্রাই করে দেখো বন্ধুরা। এখানে আমি হলুদ পাউডারটা দিয়ে দিচ্ছি। ওখানে যখন মাংসটা মাখিয়েছিলাম তখন আমি হলুদ গুঁড়োটা দিইনি। এখন আমি হলুদ গুঁড়োটা আর একটু কাশ্মীরি লাল লঙ্কাটা আর একটু দিয়ে দিলাম, তাহলে তরকারির কালারটা সুন্দর আসবে। আমার মশলাটা প্রায় হয়ে এসছে, এবার আমি একটু দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কালারটাও সুন্দর এসছে আর সেন্টটাও ভালো এসছে। তো এবার আমি মাংসগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে কষাতে হবে। ওই মাংস মাখানোর জলটা একটু ধুয়ে দিয়ে দিলাম, দিয়ে এবার এটা খুব ভালো করে কষাতে হবে। এবার কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। যেহেতু আমি বেশি জল দিইনি, মাংস থেকে অনেকটা জল ছাড়বে, ওই জন্য আমি সামান্য একটু খালি ওই বাটি ধোয়া জলটাই দিয়েছি। তোমরা তো দেখতে পাচ্ছ কিন্তু বুঝতে পারছো না কীরকম হচ্ছে, কিন্তু খুব সুন্দর বাসনা বেরোচ্ছে আর কারির রঙটাও ভালো হচ্ছে। তোমরা সবাই একবার করে ট্রাই করে দেখো।
ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে জানাবে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু কিছুক্ষণ কষাবো। আমাদের বাড়িতে ছেলে মেয়েরা অন্য কোনো মাংস খেতে চায় না, যার জন্য চিকেনটা একটু বেশি হয়। তাও মানে খুব বেশি যে খাওয়া হয় তা না। কষাতে থাকবো, আর একটু কষাবো, যার জন্য আমি মাটন এইসব রেসিপি কিছু দিতে পারি না, কারণ আমাদের বাড়িতে সেরকম খাওয়া হয় না, বাচ্চারা খায় না, আর একার জন্য করতে ইচ্ছে করে না। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার যে যেমনি গ্রেভি খেতে চায় সেই পরিমাণে জল দেবে। একটু নাড়াচাড়া করে আবার ঢেকে রেখে দেবো। এটা তরকারিটা প্রায় আমার হয়ে এসছে, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, দেখতেও ভালো হয়েছে, আলুগুলো সব গলে গেছে। তোমাদের কেমন লাগলো জানিও। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। এবার নামানোর আগে একটুখানি আমি ঘি দিয়ে দেবো, ঘি দিলে তো বেশি টেস্ট আসেই। গরম মশলা পাউডার যেহেতু আমি প্রথমে দিয়েছি, এখন অতটা দেব না। তোমরা যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু আমার দেখছো ভালো লাগলে কমেন্ট শেয়ার করো। আর এরকম একটু লাস্টে ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, ক্যামেরাতে তোমরা কেমন দেখছো বুঝতে পারছি না, তবে খেতেও খুব টেস্টি। আমি সবাইকে বলছি একবার করে ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। এবার আমার একদম কমপ্লিট। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।